বন্ধুরা অসংখ্য ধন্যবাদ ভিডিওটিতে ক্লিক করার জন্য। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ইনফরমার নেমু। আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে গুরুত্বপূর্ণ 3টি আপডেট উঠে এসেছে। আজ এইমাত্র অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট 3টি প্রকাশিত হয়েছে, যার মধ্যে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশান এবং কম্পিউটার টাইপিং টেস্ট। পাশাপাশি আরও দুটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এই 3টি নোটিশকে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদেরকে জানাই, যারা আইসিডিএস সুপারভাইজার রেজাল্টের জন্য অপেক্ষা করছেন তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে ভিডিওটিকে অবশ্যই লাইক দিন, কারণ এই চ্যানেলে পিএসসি ছোট বড় প্রত্যেকটি আপডেট সবার আগে দেওয়া হয়। পাশাপাশি যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হননি তারা এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান। সেখানে প্রত্যেক দিন আপনারা কিন্তু পিএসসি সংক্রান্ত সমস্ত আপডেট পেয়ে যাবেন এবং আইসিডিএস সুপারভাইজার রেজাল্ট সংক্রান্ত আপডেটগুলি পেয়ে যাবেন। অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন আজকের ভিডিওর প্রথম যে আপডেট, এখানে বলা হয়েছে নেম অফ 14 অ্যাপ্লিকেন্ট হুজ ক্যান্ডিডেট হ্যাজ বিন পাসড ওভার ফর সাবমিশন মোর দ্যান অ্যাপ্লিকেশন ফর রিক্রুটমেন্ট টু দ্য পোস্ট অফ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল অ্যান্ড ইলেকট্রিক্যাল, যার অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটা দেখতে পাচ্ছেন 3/2020। এখানে প্রথমে রয়েছে এনরোলমেন্ট আইডি, অ্যাপ্লিকেশন আইডি, তারপর রয়েছে নাম। তো এখানে কিন্তু নামগুলো রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই সমস্ত পিডিএফগুলি দেওয়া রয়েছে। অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন আজকের ভিডিও যে সেকেন্ড আপডেট পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল, ডেট দেখুন 16/11/2021। এখানে বলা হয়েছে ফাইনাল অ্যান্সার কি টু দ্য এমসিকিউ পেপার অফ দ্য এক্সামিনেশন ডিটেলস অফ হুইচ আর প্রোভাইডেড ইন দ্য ফলোয়িং টেবিল। এখানে রয়েছে ইন্সপেক্টর অফ লিগাল মেট্রোলজি। তো এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটা আপনারা খেয়াল করতে পারছেন এবং এখানে যে ফাইনাল অ্যান্সার কি তা কিন্তু প্রকাশিত হয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। পাশাপাশি এই পিডিএফ ফাইলটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, এখনই আপনারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান। অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আজকের ভিডিওর লাস্ট এবং ইম্পর্টেন্ট আপডেট, যে পাবলিক সার্ভিস কমিশন এবং 17 নভেম্বর 2021 এটা প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে LDA/LDC রিক্রুটমেন্ট এক্সামিনেশন 2015-16 কন্ডাক্টেড বাই রিস্টওয়াইল WBSSC, যেখানে কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট নম্বরগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, দেখে নেবেন। এবং এখানে কি বলা হয়েছে দেখুন, দ্য ফলোয়িং ক্যান্ডিডেটস আর হেয়ার বাই কল্ড ফর ডকুমেন্ট ভেরিফিকেশান অ্যান্ড কম্পিউটার টাইপিং টেস্ট আইদার ইন ইংলিশ অর ইন বেঙ্গলি। এবং এখানে কিন্তু শিডিউল অফ এক্সামিনেশান ভেন্যু কিন্তু সমস্তটাই দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই একবার দেখে নিতে পারবেন। এখানে যে ভেন্যুটা রয়েছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ লোকোমোটর ডিসেবিলিটিস, এবং এখানে ডেট অফ এক্সামিনেশান রয়েছে 26/11/2021 ফ্রাইডে, টাইম রয়েছে 12টা থেকে, এবং ডিউরেশন অফ এক্সামিনেশান রয়েছে 10 মিনিট, এবং রিপোর্টিং টাইম রয়েছে 11:30। এবং এখানে কিন্তু রোল নাম্বার এবং নাম রয়েছে, এবং ডিটেলসে কিন্তু আরও এখানে বলা হয়েছে আপনাদের কী কী লাগবে, অর্থাৎ কী কী ডকুমেন্টস লাগবে, এবং তার কিন্তু ডিটেলস আপনারা অবশ্যই একবার দেখে নেবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান। সেখানে এর পিডিএফ ফাইল কিন্তু খুব সহজেই আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। পাশাপাশি যারা আইসিডিএস সুপারভাইজার রেজাল্ট সংক্রান্ত এবং ক্লার্কশিপ মেন এক্সামের যে রেজাল্ট প্রকাশিত হয়েছে তার যে ডকুমেন্ট ভেরিফিকেশান তা কবে হবে বা টাইপিং টেস্ট কবে হবে তা জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে রাখুন। ভিডিওটিকে অবশ্যই লাইক দিন।